আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট রেসিপি। তাহলে চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। প্রথমে ফ্রাইং প্যানে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আমি চিকেনগুলো লবণ দিয়ে আগেই 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এপিট ওপিট হালকাভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভাজা দিতে হবে। এখন আমি অন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু বেশি ইউজ করতে পারেন। আমি একটা পেঁয়াজ এখানে বেরেস্তা করে নেব। এখানে কিছু মশলা আছে: তেজপাতা, দারুচিনি, এলাচ, জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, বাদাম, কিশমিশ। 4 টেবিল স্পুন পেঁয়াজ বাটা আছে এবং 1 গ্লাস দুধ আছে। আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নেব। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেকটা তুলে নিচ্ছি। যেহেতু আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি, সেহেতু আমি পেঁয়াজের পরিমাণটা খুব কম দিয়েছি এখানে, শুধু কালারটা আসার জন্য। সবগুলো মশলার উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি এবং ঢেলে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি টক দই 1 টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন টমেটো কেচাপ, 3-4টে কাঁচামরিচ ফালি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো 2-4 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে এতে অ্যাড করে দিব পানি। অপেক্ষা করব মাংসটি সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, রোস্টটা আমার হয়ে গিয়েছে। এখন লাস্ট আমি অ্যাড করে দেব পরিমাণ মতো ঘি এবং সামান্য পরিমাণ কেওড়া জল। লাস্ট অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার রোস্টটা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।